যারা টিকিট কাটতে পারছে তাদের করণীয় সম্পর্কে আমি কি বলবো বলেন? এত টিকিট কই গেল? আমরা যে টিকিট পাচ্ছি না, এই টিকিট কই গেল? দিস টিকিট ইজ নট অ্যাভেলেবল নাও, এরকম লেখা উঠছে। ঈদুল ফিতর উপলক্ষে শতভাগ আগাম টিকিট অনলাইনে বিক্রি করছে বাংলাদেশ রেলওয়ে। তাই কাউন্টারে সেই চিরচেনা ভিড় আর নেই। তবে অনলাইন টিকিট পেতে যুদ্ধ যে কতটা প্রকট তা বোঝা যায় সকাল ৮টা থেকে। বৃহস্পতিবার বিক্রির জন্য উন্মুক্ত করা হয় ৬ এপ্রিল ঈদযাত্রা ট্রেনের টিকিট। বিক্রি শুরুর প্রথম ১০ মিনিটের মধ্যেই শেষ হয়ে গেছে পশ্চিমাঞ্চলের সবগুলো ট্রেনের টিকিট। রাজশাহীর জন্য টিকিট কাটার জন্য ঢুকছিলাম, কিন্তু অনলাইনে পাওয়া যায় নাই। সার্ভারে ঢুকতে গেলে আপনার যে সার্ভার দেখা যায় ঢুকতে পারি না সার্ভারে। তা তো বলতে পারি না, এটা কর্তৃপক্ষ বলতে পারে আসলে কে পাইলো এই টিকিট। আমরা তো ওয়েবসাইটে ঢুকতে পারি না, তাহলে এত টিকিট কে কিনলো? অনলাইনে দেখি সব টিকিট শেষ হয়ে গেছে। ট্রাই করেছিলাম গতকাল রাতে, টিকিট সব শূন্য। এসিও টিকিট সব শূন্য। পরে স্টার টিকিট কাটলাম, দাঁড়িয়ে যেতে হবে রাজশাহী। এত টিকিট কই গেল? আমরা যে টিকিট পাচ্ছি না, এই টিকিট কই গেল? আসলে কি এটা কি ব্ল্যাকই হচ্ছে? এই স্টেশনে এসে আমাকে একটু আগেই একজন অফার করলো যে ভাই টিকিট নেবেন সিলেট। আমি তো সিলেট যাব না, আমি তো যাব রাজশাহী। পরে আমি আর টিকিট নেই নাই। কোনো কিছু বোঝার আগেই লগ ইন করতে করতে শেষ হয়ে যায় টিকিট। এতে অনেকেই বাড়ি ফেরার টিকিট না পেয়ে ক্ষীণ আশা নিয়ে ছুটে আসছেন কমলাপুর রেল স্টেশনে। টিকিট কাটতে পারিনি এখনো, কিন্তু আমি ট্রাই করছি, কিন্তু আপনার 2 মিনিটে টিকিট শেষ হয়ে গেছে। 2টার সময় টিকিট ছাড়ে আর কি, কিন্তু আমি কাটতে পারি নাই। টিকিট শু করছে, কিন্তু তারপরে লেখা উঠছে যে সরি টিকিট, দিস টিকিট ইজ নট অ্যাভেলেবল নাও, এরকম লেখা উঠছে। মানে সিলেক্ট হয় না আর কি। প্রায় আধা ঘন্টা ট্রাই করছি, কোনো লাভ নাই। অনেকে বললে সকালবেলা টিকিট ছাড়ে না, সব অনলাইনে ছাড়িয়ে দিচ্ছে, কিন্তু অনলাইনে টিকিটই পাওয়া যায় না। অনলাইনে ঢুকার সাথে সাথে দেখি ফেল মারতেছে, কারণ বলতে পারি না, সার্ভারের সমস্যা শুনি। আমরা ঢুকতে পারতেছি না, চাপ দিতেছি 4টা করে, একটা আইডি দিয়ে 4টা টিকিট, আইডি দিয়ে 4টা টিকিটে অন করে আপনি চালু করতেছি, আর হতেছে না। কেউ না কেউ কিনছে, অনেকে একসাথে চাপ দেয়, একসাথে প্রস্তুত থাকে, রেডি থাকে। কারণ আমরা যে পারতেছি, অনেকজন পাইতেছে, কেউ পাইতেছে, কেউ পাইতেছে না, এটাই। ঈদে ঘরমুখো মানুষ যারা অনলাইনে টিকিট কাটতে পারেনি তারা কি করবেন? এই প্রশ্নে কমলাপুর রেলওয়ে স্টেশন ম্যানেজার জানান, যারা টিকিট কাটতে পারছে তাদের করণীয় সম্পর্কে আমি কি বলবো বলেন? কারণ এই সবাই তো আর টিকিট পাবে না, কারণ আমার আসন সংখ্যা নির্দিষ্ট, তাই না? যাত্রার দিন আমরা 25% আসন বিল টিকিট দিব, সেক্ষেত্রে আপনারা এটা নিতে পারেন, অথবা আমাদের লোকাল মেল কমিউটার ট্রেনগুলো আছে যেগুলো যাত্রার দিন আমরা টিকিট দিই, সেগুলোতে ব্যবহার করে যেতে পারেন। সার্ভারের সক্ষমতা হচ্ছে প্রতি মিনিটে 1 লাখ লোক ভিজিট করতে পারতেছে, আর প্রতি মিনিটে 8,000 লোক টিকিট কাটতে পারবেন। 8,000 টিকিট মানে কাটার সক্ষমতা রয়েছে এই ওয়েবসাইটে। স্ট্যান্ডিং টিকিট করে দেবো যাত্রার দিন, অর্থাৎ মোট আসনের 25% যাত্রার দিন আসন বিল টিকিট দেওয়া হবে। অবশ্যই সফলতা হয়েছে, সফল হয়েছে এই কারণেই বলবো, কারণ মানুষজনের যে আগে একটা ভোগান্তি ছিল, তারা ঘন্টার পর ঘন্টা কাউন্টারে এসে আগের দিন এসে ভোরবেলা সেহারি খেয়ে এসে লাইন দিত, সেই লাইনটা দিতে হচ্ছে না। এখন ঘরে ঘরে কাউন্টার, যে যার বেডরুমে বসে অনায়াসে তার নিজস্ব মোবাইল থেকে টিকিট কাটতে পারছেন। এদিকে অনলাইনে টিকিট প্রাপ্তদের তালিকা প্রকাশের উদ্যোগ নিয়েছে রেলওয়ে কর্তৃপক্ষ, কিন্তু সেখানেও হযবরল। যেখানে তালিকা প্রকাশ হওয়ার কথা সেখানেই পসরা সাজিয়ে বিক্রি হচ্ছে ইফতার। এ যেন প্রদীপের নিচেই অন্ধকার। শাহাদাত তনিম, সমকাল, ঢাকা।